আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন ডিসিপি টেস্ট কেন করা হয়, ডিসিপি টেস্টের মাধ্যমে কিভাবে আমরা সিবিআর ভ্যালু ক্যালকুলেট করে থাকি, ডিসিপি যন্ত্রটি কিভাবে পরিচালনা করবেন এবং রোড কনস্ট্রাকশনে ডিসিপি টেস্টের প্রয়োজনীয়তা। আপনি যদি সিভিল ইঞ্জিনিয়ার হয়ে থাকেন, আজকের ভিডিওটি আপনার জন্য। ডিসিপি টেস্ট বা ডায়নামিক কোন পেনিট্রেশন টেস্টের মাধ্যমে আমরা মূলত সিবিআর ভ্যালু বা ক্যালিফোর্নিয়া বিয়ারিং রেশিও নির্ণয় করে থাকি। এটি মূলত ভার বহন ক্ষমতার একটি একক। ডিসিপি টেস্টের মাধ্যমে আমরা বিভিন্ন লেয়ারের বৈশিষ্ট্য শনাক্ত করতে পারি। জিওটেকনিক্যাল ইনভেস্টিগেশন, সয়েল কম্প্যাকশন, বিয়ারিং ক্যাপাসিটি সকল ক্ষেত্রেই ডিসিপি টেস্ট করা হয়ে থাকে। এবারে ডিসিপি যন্ত্রটির সাথে একটু পরিচয় হয়ে নেব। হ্যান্ড গ্রিপ, যেটা ধরে থাকবেন একজন যন্ত্র পরিচালনা করার সময়। হ্যামার, একজন হ্যামারের মাধ্যমে ব্লো দিবেন। ড্রাইভিং রড, ব্লোয়ের সাথে ড্রাইভিং রড ধীরে ধীরে পেনিট্রেট করে লেয়ারে প্রবেশ করবে। এবং ভার্টিক্যাল স্কেল, যার মাধ্যমে আমরা রিডিং নেব কতটুকু পেনিট্রেট করলো তা দেখতে পারবো। প্রথমে যখন ডিসিপি যন্ত্রটি স্থাপন করব তখন ভার্টিক্যাল স্কেল থেকে প্রাথমিক রিডিং লিখে নেব। তারপরে পেনিট্রেশন ডেপথ বের করে নেব, অর্থাৎ কতটুকু ড্রাইভিং রড পেনিট্রেট করার পরে ব্লো দেয়া আমরা বন্ধ করব। এখানে আমরা প্রাথমিক রিডিং 130 মিলিমিটার ধরে নিয়েছিলাম, অর্থাৎ ডিসিপি যন্ত্রটি ফিল্ডে স্থাপন করার পরে আমরা যে রিডিংটি পেয়েছি সেটি হলো 130 মিলিমিটার এবং লেয়ার থিকনেস আমরা ডিজাইন অনুযায়ী পেয়েছিলাম 150 মিলিমিটার। সুতরাং প্রাথমিক রিডিং এবং লেয়ার থিকনেসের যে যোগফলটা সেটা আমরা নির্ণয় করে নেব। অর্থাৎ আমরা 280 মিলিমিটার পর্যন্ত পেনিট্রেশন ডেপথ রিচ করার জন্য যতগুলো ব্লো দেওয়ার প্রয়োজন আমরা দিতে থাকব। এখন আমরা দেখতে পাচ্ছি কিভাবে ডিসিপি যন্ত্রটি ব্যবহার করে হ্যামার ব্লো দেয়া হয়ে থাকে। এখানে প্রত্যেকটি হ্যামার ব্লো আপনাকে কাউন্ট করতে হবে এবং আমরা যে পেনিট্রেশন ডেপথটি নির্ণয় করে রেখেছিলাম সেটি ভার্টিক্যাল স্কেলে লক্ষ্য করতে হবে। পেনিট্রেশন ডেপথ রিচ করা মাত্রই ব্লো দেয়া বন্ধ করে দিতে হবে। ধরে নিলাম আমাদের 18টি ব্লো প্রয়োজন হয়েছিল পেনিট্রেশন ডেপথ রিচ করার জন্য। এরপরে আমরা পার ব্লোতে কতটুকু পেনিট্রেশন হলো সেটা নির্ণয় করে নেব। লেয়ার থিকনেস যা ছিল 150 মিলিমিটার এবং ব্লো ছিল আমাদের 18টি। সুতরাং পেনিট্রেশন পার ব্লো আমরা পেয়েছিলাম লেয়ার থিকনেস ভাগ ব্লো 8.33 আমরা পেয়েছিলাম। সবশেষে সিবিআর এবং ডিসিপি রিলেশনশিপ চার্ট আমরা ব্যবহার করব। আমাদের পেনিট্রেশন পার ব্লো এই ভ্যালু ব্যবহার করে সিবিআর ভ্যালু নির্ণয় করে ফেলব। চার্টে লক্ষ্য করলে দেখতে পারবেন একটি কলামে দেয়া আছে পেনিট্রেশন পার ব্লো এবং তার সাথে সিবিআর ভ্যালু। চার্ট থেকে আমরা পেলাম 31.84। আমাদের ডিজাইনে রিকোয়ারমেন্ট ছিল 30% সিবিআর, এখানে আমরা পেয়েছি 32% সিবিআর, অর্থাৎ আমাদের লেয়ারটি প্রপারলি কম্প্যাকশন হয়েছে এবং পরবর্তী ধাপের কাজের জন্য প্রস্তুত। যদি ড্রাইভিং রড দ্রুত পেনিট্রেট করে ফেলে তাহলে বুঝতে হবে লেয়ারটি প্রপার কম্প্যাকশন হয়নি। এই ক্ষেত্রে লেয়ারের থিকনেস বৃদ্ধি করতে হতে পারে এবং পুনরায় কম্প্যাকশন করতে হতে পারে। আবার যদি শর্ট ডিস্টেন্স পেনিট্রেট করার জন্য বেশি ব্লো প্রয়োজন হয় তাহলে বুঝতে হবে লেয়ারটি ভালো কম্প্যাকশন হয়েছে। আশা করি এই ভিডিওটিতে আপনারা সিবিআর টেস্ট সম্পর্কে পরিষ্কার একটি ধারণা পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।